আমি পারবো পিতা তোমার মান রাখতে পিতা। বেশ মা বেহুলা, তুই যা মা, তুই যা। তুই সরোবর থেকে স্নান করে এসে এই লোহারি করে তুই রন্ধন করে দিবি মা। তুই যা মা, তুই যা। আমি এখন আসি পিতা। তাই যা মা। এই যে সরোবর বাবু, হ্যাঁ বলুন। আমার মেয়ে গেছে সরোবর থেকে স্নান করতে। বেশ, স্নান করে এলে আপনাদের লোহারে কলায় রন্ধন করে দিবি। তাই চলুন, তাই চলুন এখন বাড়ির ভিতরে। তাই এসো। এই যে এসো ঘটক সবাই। ঠাকুর, হ্যাঁ তাই এসো, তাই এসো। ঘটক ঠাকুর, আপনি কিছু খাবেন না? ও জল পান করবে। ঠিক আছে ঘটক ঠাকুর, ভিতরে চলুন। আমি করিব স্নান বাংলা পুকুর ঘাটে, মা দিয়ে তেল কাঁচা হলুদ বেটে। আমি স্নান করিব স্নান বাংলা পুকুর ঘাটে, মা দিয়ে তেল কাঁচা হলুদ বেটে। আমি সাবান মাখিব, আমি তেল মাখিব, তবে চাল করে করে সাঁতার কাটিব। আমি সাবান মাখিব, আমি তেল মাখিব, তবে চাল করে করে সাঁতার কাটিব। আমার বল ঘষে দিতে, এবার যাবো শ্বশুরের দেশে। আমার বল ঘষে দিতে, এবার যাবো শ্বশুরের দেশে। আমি স্নান করিব, আমি তেল মাখিব, তলে জল করে সাঁতার কাটিব। গরম করবো না ঠকি, তারা পেটে নিতে নিচ্ছি, পিতা পুত্রকে স্নান করে দিই, তোমার বাবার কি। আমি কারো পেটে কারো হাতে আমি রাজাছি, ভপুরি আমার চোখে কাজল ফেলেছি। আহে কারো আমার বাবার কি। मेरा देवी समा हो दिल लोहर पाशन হবে। মাসি তাহলে যাওয়ার সময় হতভাগিনী প্রণাম না মাসি, আর প্রণাম নিও
চরণে আরে বিশ্বকর্মা কর্মা আমি এটা লুকিয়ে দিয়েছি আমার হয়ে একটা কাজ করে দে বেশ করে দেবো করে দেবো করে দেবো আর মহারাজ যদি বলে এত দেরি কেন কি করবো বলবি তোদের হাত ধরে থেকে গেছিল তাই নাকি হ্যাঁ বেশ ঠিক আছে নিশান করে তো একটা ছিদ্র রাখবো হ্যাঁ সেটা মোম দিয়ে ঢাকানো থাকবে মহারাজ যেন জানতে না পারে হ্যাঁ আর ফুলের পাপড়ি ফুলে পাপড়িতে ঢেকে দেবো হ্যাঁ। বেশ ঠিক আছে এ ভাই তাহলে আমি একটা নিশান করে একটা ছিদ্র রেখে দে আর রেখে দিচ্ছি তাই রেখে দে এটা কি এই গর্তম দেখি সেই গর্তটা ঢুকা এটা কি আরে গোত্র এই কথা বলবে এই গোত্র নেড়া ভালো করে ইয়ে করো দেবী ভাই আছে তাড়াতাড়ি করুন বিয়ে লোক পেরিয়ে যাচ্ছে দিদি ভাই ওই ঠেসা করে মার লাগিয়ে বলো ওই তোকে মারবে নি লোক লাস্টে তোকে মারবে না আরে গোত্র সে গোত্রকে যাও শিয়াল কুকুর ঘাউ ঘাউ আরে গোত্র সে গোত্র আই রে আই রে তোকে আমি কেমন করে বিদায় দিব রে মা তুই যে আমার একমাত্র মেয়ে মা তোকে ছাড়া আমি কোনোদিন থাকতে পারিনি মা বলো না বল আমি তোকে হাসি মুখে কেমনই করে বিদায় দিব মা আমি কি কোনোদিন বিদায় দিতে পারবো না রে মা কোনোদিন বিদায় দিতে পারবো না মা এভাবে হলে আরে কাদিয়া গো বেলা হিলো কন্যা পিতা এটা তুমি নিয়ে আমি গাড়ি তৈরি করছি অভাগিনী বিপুলার তাকে এই কাদিয়া কহিল কন্যা পিতার চরণে অভাগিনী বিপুলার থাকিতে আমি এসে ভাত খেয়েছে কান পাতি খাবে আশীর্বাদ করো পিতা জানি চলে